পহেলা বৈশাখ বাঙালির প্রাণের উৎসব। নতুন বছরকে বরণ করে নেওয়ার এই আনন্দময় দিনে হাজারো মাইল দূরে টোকিওতে অবস্থিত হচ্ছে এক অনন্য বৈশাখী মেলা। প্রতিটি বৈশাখ যেন হয়ে ওঠে ফিরে পাওয়ার উৎসব। তাই আজ আমরা যাচ্ছি টোকিওতে অবস্থিত বৈশাখী মেলায়। টোকিওর প্রাণকেন্দ্রে আজ এক টুকরো বাংলাদেশ। লাল সাদা আলপনা, মানুষের মুখে হাসি, সব মিলিয়ে যেন এক আনন্দময় পরিবেশ। চারপাশে দেশে গান এবং পাঞ্জাবি শাড়িতে সেজে উঠেছে বাঙালি পরিবারগুলো। মেলার মূল মঞ্চে চলছে একের পর এক পারফরমেন্স। বিদেশের মাটিতে দাঁড়িয়ে এমন পরিবেশ যেন হৃদয় ছুঁয়ে যায়। অনেকে বলছেন এত সুন্দর আয়োজনে তারা অভিভূত। কেউ প্রথমবার এসেছেন, কেউ প্রতি বছরই অংশ নেন। বাংলাদেশে ছাড়াও জাপানি দর্শনার্থীরাও যেন মিশে গেছেন এই সংস্কৃতির সঙ্গে। এখানে নানান রকমের বাংলা খাবারের স্টল বসেছে। মেলার অন্যতম আকর্ষণ আমাদের দেশীয় খাবার। ইলিশ ভাজা, পিঠা, ফুচকা, চটপটি আর মিষ্টির সুবাসে ভরে গেছে পরিবেশ। সবই যেন বাংলাদেশের ঘ্রাণ সুবাস টোকিওতে এনে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করতে করতে দুই জাপানি নাগরিকের সাথে দেখা হয়ে গেল, যারা বাংলাতে কথা বলতে পারে। কথা বলার এক পর্যায়ে একজনের কাছ থেকে জানতে পারলাম সে বাংলাদেশে গিয়ে বিরিয়ানি খেয়েছে এবং বাংলাদেশ নাকি অনেক সুন্দর। বাংলাদেশি খাবার খাইছো? গুনা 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 খেয়েছিল। খিচুড়ি, গুনা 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 খিচুড়ি খেয়েছিল। ইলিশ মাছ ওরা খেয়েছে। আর কলকাতায় অনেক মাটন বিরিয়ানি, ফিশ কারি, নিউ মার্কেট ছিল। নিউ মার্কেটে ভিড় হয়েছে। অনেক কলকাতায় ভেরি নাইস। আসসালামু আলাইকুম। আমার নাম থাকতো বারাচে, বাংলাদেশ। 2 years old. Yes. বাংলাদেশ অনেক অনেক সুন্দর। Yes. বিরিয়ানি। Yeah. একটুখানি আড্ডা, পরিচিত মুখ আর কিছু বাংলা সুরে গড়ে ওঠে নতুন সম্পর্ক। এই মেলাই আমাদের মিলনের জায়গা, যেখানে আমরা প্রবাসীরা এক হয়ে উঠি, ভুলে যাই দূরত্ব আর ব্যস্ততা। এখানে পুরনো বন্ধুর দেখা মেলে, নতুন মুখেও খুঁজে পায় আপনজনের ছায়া। এখানে যেন প্রতিটা মুহূর্তই বলে, তুমি একা নও, আমরা একসাথে।
প্রবাসে থেকেও বাংলা সংস্কৃতিকে লালন করার এই উদ্যোগ সত্যি অনুপ্রেরণামূলক। বৈশাখ মানেই নতুন সূচনা, নতুন আশার আলো। আসুন আমরা সবাই মিলে বাংলাকে ভালোবাসি, ছড়িয়ে দিই সারা বিশ্বে। শুভ নববর্ষ। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।